Assalamu alaikum, dear student. How are you? I hope you all are doing great by the grace of Almighty, and I am also well by the grace of Almighty Allah. Today, I have come back with a new class, that is a transformation of sentence. So, priyo shikhartira, ajke amra notun ekti class ni hajir hoyechi. Ajke amra transformation of sentence er एक पार्ट आमरा आज के शेष करब। आजकल क्लासटार शेषे तुम्हारा सबा आशा करी बुझते पर एसार्टिव थे क्यों इंटरग्रेटिव करब एवं इंटरग्रेटिव सेंटेंस थे क्यों एसार्टिव करब। तो चलो बंधुरा आज के क्लासटा शुरू कर एसार्टिव थे इंटरग्रेटिव करार्जन निर्दिष्ट कतगुलो नियम फलो करते हैं ठीक तेमनी भाव इंटरग्रेटिव थे एसार्टिव करते गलो निर्दिष्ट कतगुला नियम फलो करते हैं। तो चलो आज के कैकटा नियम शिखी तरपे हमें ये विषय आशा करी हमें बुझब। एवं प्रिय शिक्षार्थी आज के यथारीति तुम्हारा अवश्य खाता कलम नहीं बस जाते क्लसटा नोट कर लिखते पर मने रखे कखई मोबाइल क्लसर विकल्प नय मोबाइल फोन यूट्यूबर क्लसगुल सामना सामने क्लसर विकल्प कखई नय कारण सामना सामने क्लसर हमारा तुम्हारे अनेक होमवर्क करिए थी तुम्हारे कोश्चन करार सूझ थे एवं कोश्चन आंसर नेवार सुजोग थाके तोमादे प्रश्न नेवार सुजोग थाके। तबे आम्रा ए क्लासगुलो एरकम भावे करछि जाते करे तोमादेर ए समस्यागुलो एकटु कम हय एवं सेई जन्य तोमरा एकटा काज करबे सेटा होच्छे माने सबगुलो आलोचना तोमरा खाताय लिखे राखबे जाते करे तोमरा खाताते माने खाता आबार घुरिये फिरे तोमरा एगुलो देखते पारो। ओके स्टूडेंट ताहले चलो आम्रा शुरू करछि एसार्टिव थेके इंटरग्रेटिव करार जन्य आजके आम्रा फार्स्ट रुल देखो कोनो एसार्टिव वाक्ये कोनो एसार्टिव वाक्य जदि अक्सिलरी वर्ब थाके ताहले कि करते होबे देखो अक्सिलरी वर्ब थाकले इंटरोगेटिव करते कि करते हैं देखो एक नियम फलो करते हैं से प्रथम आसे हे ऑक्सिलरी वर्ब प्लस नॉट एर संक्षिप्त रूप एंटी प्लस सब्जेक्ट प्लस बाकी अंश आशा करी उदाहरण दिए सब शेष करते देखो एक उदाहरण दीची कैकट एग्जाम्पल हि इज ए गुड स्टूडेंट देखो उदाहरण लक्ष्य करो एखे कि इज रही इज हे एक अक्सिलरी वर्ब आसले जानी सबाई अक्सिलरी वर्ब हम चार धरण अक्सिलरी वर्बगुलो आमरा सबाई जानी अक्सिलरी वर्ब चार धरनेर होये थाके एक होच्छे टू बी वर्ब एक होच्छे टू हैव वर्ब एक होच्छे टू डू वर्ब एबं शेषेरटा होच्छे मडल अक्सिलरी वर्ब। आमरा ई चार धरनेर वर्ब सम्बन्धे आमादेर क्लासे आमरा निश्चयई आलाप करेछि। तो एटा होच्छे टू बी वर्ब अक्सिलरी वर्ब होच्छे एखाने इज होच्छे टू बी वर्ब। तो हि इज ए गुड स्टूडेंट एखाने आमरा ई अक्सिलरी वर्बटाके आगे निये आसबो इज अक्सिलरी वर्बेर पर आसबे होच्छे नॉट एर संक्षिप्त रूप इजेंट तारपरे एखाने कि आसबे कि बोलछे सब्जेक्ट सब्जेक्ट एखाने कि हि इजेंट हि ए गुड स्टूडेंट प्रश्नबोधक चिह्न आमरा निश्चय जानी जे इंटरोगेटिव सेंटेंसे अवश्य कि करते होबे प्रश्नबोधक चिह्न दीते होबे ताहले आमरा रुल्स एखाने लिखते पारी प्रश्नबोधक चिह्न ताहले हि इज ए गुड स्टूडेंट इजेंट हि ए गुड स्टूडेंट। हमें आरो कोएकटा देखछि उदाहरण आई शुड गो होम आमरा एखाने एकटा वाक्य लिखेछि जे आई शुड गो होम एखाने अक्सिलरी वर्ब होच्छे एटा आर आमरा जानी शुड मे माइट शैल शुड विल वुड एगुला होच्छे कि मडल अक्सिलरी वर्ब ताहले एटा आगे आसबे संक्षिप्त रूप स्टूडेंट आई गो होम प्रश्नबोधक चिन्ह।
তাহলে আমরা অক্সিলারি ভার্ব থাকলে কি করতে হবে এটা আমরা বুঝে নিলাম। তারপরে আসি রুল নাম্বার টুতে। আশা করি তোমরা তুলে নিয়েছো। তাহলে আমরা দেখো একটু বিষয়টা খেয়াল করো যে কোনো অক্সিলারি ভার্ব বাক্যে অক্সিলারি ভার্ব ওটা ছিল থাকলে আর এটা হচ্ছে না থাকলে। অক্সিলারি ভার্ব যদি থাকে তাহলে আমরা আগের নিয়মটা ফলো করব, আর যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে কি করব একটু দেখো। ইন্টারগেটিভ করতে কি করব আমরা? সাবজেক্ট ও ভার্ব অনুযায়ী, সাবজেক্ট ও ভার্ব অনুযায়ী কি নিয়ে আসব? Do, did, does. Do, did, does plus not a সংক্ষিপ্ত রূপ plus subject plus বাকি অংশ plus প্রশ্নবোধক চিহ্ন। দেখো কোনো অ্যাসার্টিভ বাক্যে যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমরা ইন্টারগেটিভ করতে কী করব সেটা হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব অনুযায়ী ডো ডি ডাজ বসাবো, তারপরে নট নট এর সংক্ষিপ্ত রূপ বসাবো, তারপরে সাবজেক্ট বাকি অংশ প্লাস প্রশ্নবোধক চিহ্ন। আমরা উদাহরণ দেখছি। আই ইট রাইস। দেখো এখানে কোনো অক্সিলারি ভার্ব আমরা দেখছি না, ইট হচ্ছে মূল ভার্ব, এটা হচ্ছে মূল ভার্ব, তাহলে এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। অক্সিলারি ভার্ব যদি না থাকে ডু ডি ডাস হতে যে কোনো একটা নিয়ে আসতে হবে। তাহলে এটা হচ্ছে সাবজেক্ট এবং আমি আগেই বলেছিলাম এটা আনতে হবে সাবজেক্ট এবং ভার্ব অনুযায়ী। আমরা এখানে দেখব যদি ভার্বটা হয় মূল ভার্ব, এটা ভার্ব ওয়ান, ভার্ব ওয়ান যদি থাকে তাহলে আমরা ডো নিয়ে আসবো। কী নিয়ে আসবো? ভার্ব ওয়ান থাকলে ডো নিয়ে আসবো। যেমন দেখো ডো, তারপরে সাবজেক্ট আসবে, তারপরে মূল ভার্ব, ঠিক আছে? ডোন্ট আই ইট রাইস প্রশ্নবোধক চিহ্ন। আমরা আরও কয়েকটা উদাহরণ দেখছি। যেমন ধরো যে জয়েজ আই এট রাইস, আমরা এখানে কি লিখলাম? এট রাইস, এটা হচ্ছে আমরা জানি ভার্বের টু। তাহলে দেখো ভার্বের টু যদি হয় কি বসবে? ডিড বসবে, তারপরে মূল ভার্বটা বসবে এট রাইস। দেখো এখানে কিন্তু এট বসে নাই, মূল ভার্ব বসছে। তারপরে এখানে ভার্ব টু যদি থাকে আমরা ডিড নিয়ে আসবো আগে। দেখি আরেকটা দেখি, দেখো একটু খেয়াল করো যে এখানে কি রয়েছে। অক্সিলারি ভার্ব নাই, প্রথমে হচ্ছে অক্সিলারি ভার্ব নাই, এটা মূল ভার্ব এবং মূল ভার্বের সাথে কি রয়েছে? স্পেশালি একটা ওয়ার্ড সব মানে বর্ণ রয়েছে, এটা হচ্ছে এস। তাহলে মূল ভার্বের সাথে এস বা ইএস যদি থাকে তাহলে আমরা ইন্টারগেটিভ করতে ডাজকে আগে নিয়ে আসবো। কীভাবে হবে? ডাজ অ্যান্ড হি ইট রাইস প্রশ্নবোধক চিহ্ন। ওকে ডিয়ার স্টুডেন্ট, আমরা বুঝলাম যে কোনো অ্যাসার্টিভ বাক্যে যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে ইন্টারগেটিভ করতে আমাদের তিনটা জিনিস বসাতে হয়, সেটা হচ্ছে ডো, ডিড এবং ডাজ। আমরা ডোকে বসাবো হচ্ছে যখন এটা থাকবে হচ্ছে ভার্ব ওয়ানে, যখন থাকবে তখন হচ্ছে ডো বসাবো, যখন এটা ভার্ব টু থাকবে, মূল ভার্বটা ভার্ব টুতে থাকবে অথবা পাস্ট ফর্মে থাকবে তখন ডিড বসাবো, আর যখন মূল ভার্বটার সাথে অ্যাস বা ইয়েস যুক্ত থাকবে তখন কি বসাবো? ডাজ বসাবো। ওকে, আমরা খুব সহজে এটা বুঝে নিলাম, টেন্স বোঝা দরকার নাই এখানে। আমি টেন্স নিয়ে আসছি না, আমি বলি নাই যে সাবজেক্ট, থার্ড পারসন, সিঙ্গুলার নাম্বার এগুলো ইত্যাদি কিছুই বলি নাই, আমরা খুব সহজভাবে বুঝে নিব। ওকে ডিয়ার স্টুডেন্ট, চলো আমরা এরপরের নিয়মটাই যাচ্ছি।
ওকে ডিয়ার স্টুডেন্ট, আমরা এরপরের নিয়মটা শিখব হচ্ছে কোনো অ্যাসার্টিভ বাক্যে যদি এবার বা অলওয়েজ থাকে তাহলে হবে নেভার, এবার অথবা এবার থাকলে নেভার। কোনো অ্যাসার্টিভ বাক্যে এবার আমি একটু সহজ করে লিখছি, এবার থাকলে হচ্ছে ইন্টারগেটিভ করতে নেভার বসে, তারপরে হচ্ছে এবার থাকলে নেভার বসে, এনিথিং থাকলে হচ্ছে নাথিং বসে, নাথিং বসাইতে হবে এবং যথারীতি আগের নিয়মগুলো আমাদের ফলো করতে হবে। আমরা একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা, এবার অথবা আরেকটা জিনিস লিখে রাখতে পারো অলওয়েজ, অলওয়েজ অথবা এবার থাকলে নেভার, এনিথিং থাকলে নাথিং হয়। আমরা উদাহরণ দেখছি, আই ক্যান অলওয়েজ ডু ইট, যেটা আমি সবসময় করতে পারি। দেখো এই বাক্যে কী রয়েছে, অলওয়েজ রয়েছে এবং ক্যান হচ্ছে আমরা জানি মডাল অক্সিলারি ভার্ব, তাহলে আমরা নিয়ম মাফিক মডাল অক্সিলারি থাকলে আমরা আগে নিয়ে আসবো ক্যান। ওকে, ক্যান, তারপর হচ্ছে সাবজেক্ট যাবে, সাবজেক্ট কী হচ্ছে এখানে, সাবজেক্ট হচ্ছে আই, তারপরে অলওয়েজের পরিবর্তে আমরা বসাবো, অলওয়েজ থাকলে আমরা জানি নেভার হয়, ক্যান আই নেভার ডু ইট, প্রশ্নবোধক চিহ্ন। আমরা আরেকটি দেখব উদাহরণ, I have nothing to say. দেখো আমরা বলি, সবসময় বলি যে এইরকম বাক্য বলি, আই হ্যাভ নাথিং টু সে। দেখো এখানে কি রয়েছে, নাথিং রয়েছে, আমরা জানি নাথিং থাকলে কি হয়, এনিথিং হয়। তাহলে আমরা কি ব্যবহার করবো এখানে, দেখো যে এখানে হ্যাভ রয়েছে, আমরা জানি এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, তাহলে আমরা এই হ্যাভটাকে আগে নিয়ে আসছি, হ্যাভ, তারপরে সাবজেক্ট চলে যাবে, হ্যাভ আই, এই যে দেখো এখানে নাথিং আছে, আমরা নিয়ে আসবো এনিথিং, হ্যাভ আই এনিথিং টু সে, প্রশ্নবোধক চিহ্ন। আচ্ছা ওকে স্টুডেন্ট, তাহলে আমরা এখানে আমরা এই নিয়মটা ফলো করবো, অলওয়েজ এবং এবার থাকলে হচ্ছে নেভার, আবার এনিথিং থাকলে আমরা ব্যবহার করবো নাথিং। তাহলে আমাদের অ্যাসার্টিভ থেকে ইন্টারগেটিভ করতে এই বাক্যগুলো আমাদের ব্যবহার করতে হবে, যে কোনো অ্যাসার্টিভ বাক্যকে ইন্টারগেটিভ করতে যদি বাক্যের মধ্যে অলওয়েজ অথবা এবার থাকে তাহলে হবে নেভার, আর এনিথিং থাকলে হবে নাথিং। আমরা কয়েকটা উদাহরণ দিচ্ছি এখানে, আমরা আশা করি এগুলো সবাই বুঝে লিখে রাখবো। ওকে বন্ধুরা, চলো আমরা এরপরের নিয়মে যাচ্ছি। হ্যাঁ ওকে ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা আশা করি আমরা তিনটা নিয়ম বুঝেছি। আমরা আগেই বলছিলাম, আগে আলোচনা করেছি যে কোনো অ্যাসার্টিভ বাক্যে যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে আমরা কীভাবে ইন্টারগেটিভ করব। দুই নম্বর রুলসটা ছিল যে কোনো অক্সিলারি ভার্ব যদি না থাকে তাহলে আমরা কীভাবে করব। এবং তিন নম্বর রুলসটা ছিল হচ্ছে কোনো বাক্যে যদি অলওয়েজ বা এবার থাকে তাহলে আমরা নেভার যোগ করব, এবং যদি এনিথিং থাকে নাথিং ব্যবহার করব। ওকে, তাহলে আমরা রুলস নাম্বার চারে যাচ্ছি। কোনো অ্যাসার্টিভ বাক্যকে ইন্টারগেটিভ করতে দেখো, যদি এভরিবডি অথবা যদি অল থাকে, কোনো অ্যাসার্টিভ বাক্যে যদি এভরিবডি এভরিওয়ান বা অল থাকে তাহলে ইন্টারগেটিভ করতে দেখো আমাদের কী করতে হচ্ছে, একটা নিয়ম ফলো করতে হবে, সেটা হচ্ছে প্রথমে হু আসবে প্লাস সাবজেক্ট এবং ভার্ব অনুযায়ী হচ্ছে ডোন্ট অবলিক ডিডেন্ট অবলিক ডাজেন্ট প্লাস হচ্ছে ভার্ব, মূল ভার্ব প্লাস
बाकी अंश प्लस प्रश्नबोधक चिन्ह तैले कोनो एसआरटी वाक्य जदि एवरीवन एवरीबॉडी बा ऑल थाके ताहले आमरा एई नियमटा फलो करब कयेकटा उदाहरण दिच्छि एवरीवन लव्स हिज मदर एवरीवन लव्स हिज मदर देखो एखाने कि रयेछे एवरीवन रयेछे ताहले आमरा एई नियमटा फलो करब सेटा होच्छे प्रथमे हो आसबे तारपर होच्छे मूल वर्ब आमरा लक्ष्य करब मूल वर्बे एखाने प्रेजेंट इंडिफिनिट माने प्रेजेंट फर्मे रयेछे एबं ए मूल वर्बेर पर एकटा एस रयेछे आमरा आगे बोलेछिलाम जे जदि मूल वर्बेर पर एस बा एस थाके ताहले आमरा ए डास व्यवहार करब आगेर नियमटाय मने आछे निश्चय ताहले एखाने कि होबे होयेर पर होबे होच्छे डाजेंट हू डाजेंट তারপরে মূল বার্ব হচ্ছে হচ্ছে লাভ হিজ বাকি অংশ মাদার প্রশ্নবোধক চিহ্ন ওকে স্টুডেন্ট তাহলে আমরা মোটামুটি এই নিয়মটা বুঝলাম আমরা জানি এখানে দেখো এভরিওয়ান দিয়েও তো তোমার একজনকে বোঝাবে এবং বার্বের শেষে যদি অ্যাজ বাই এস থাকে তাহলে আমরা এই হো ডাজেন্টই ব্যবহার করব এবং অল থাকলে হচ্ছে তোমার মূলত এখানে ডাজেন্ট হয় না এখানে মূল বার্বের সাথে ডিপেন্ড করে ডন্ট অথবা ডিডেন্ট হয় ঠিক আছে আমরা এটা মনে রাখব তাহলে আমরা আজকের আলোচনা মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি আমরা আজকে জেনেছি যে কিভাবে অ্যাসারটিভ থেকে ইন্টারগেটিভ করতে হয় আমরা আজকে চারটা নিয়মের সাথে পরিচিত হয়েছি সেই নিয়মগুলো হচ্ছে কোনো অ্যাসারটিভ বাক্যে যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে আমরা কিভাবে ইন্টারগেটিভ করব নাম্বার দুই ছিল হচ্ছে কোনো অ্যাসার্টিভ বাক্যে যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমরা কীভাবে ইন্টারগেটিভ করব নাম্বার তিন ছিল হচ্ছে কোনো অ্যাসার্টিভ বাক্যে যদি এভার থাকে অথবা অলওয়েজ থাকে তাহলে আমরা নেভার যোগ করে ইন্টারগেটিভ করব অথবা এনিথিং থাকলে নাথিং করব ওকে ডিয়ার স্টুডেন্ট চার নম্বর রুলসটা ছিল আমাদের সবার চোখের সামনেই সেটা হচ্ছে এভরিওয়ান বা এভরিবডি বা অল থাকলে কীভাবে আমরা ইন্টারগেটিভ করব ওকে আজকে তোমরা যারা এতক্ষণ আমার ক্লাসটি করলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার ক্লাস এখানেই শেষ করছি সবাই ভালো থেকো সুস্থ থাকো খুদা হাফেজ আসসালামু আলাইকুম